আসুনি আমার ঘরে, আমার চাওয়া পাওয়া ছিল খোকা তোমাকে শুধু ঘিরে, ভোরে আলোর সাথে এসে দিলে ঘরটা উজ্জ্বল করে, তখন থেকে রেখেছি খোকা তোকে বুকে আগলে ধরে, একটু একটু করে বড় হলে দেনি হাঁটি ছেড়ে, ঘুম না আসলে খোকা তোকে গল্প শুনতাম রাতে পরে, ইউনিভার্সিটি উঠার পরে ভালোবাসাটা গেল কমে, আসলে বাতাস সেই টাকা খোকা নেয়নি আর টেনে, আস্তে আস্তে বুঝতে পারলাম তুমি যাচ্ছ দূরে সরে, না জানিয়ে খোকা বিয়ে করে আনলো আমার ঘরে, আমার থেকেই আপন হলো দুই দিনের নতুন বউ, অবহেলা পরে গেলাম দেখেও দেখেও না তো কেউ, আনছো বড় লোকের মেয়ে কাজ দেখলে থাকে ভয়, কথা কথা হুকুম দেয় বকা রাখে না বাদ দিয়ে, তোমার কাছে যখন বলি এমন মেয়ে ও না, আমার বউকে নিয়ে এমন মিথ্যা কথা বলো না, আমায় ক্ষমা করো না মা, তুমি ফিরে আসো না মা, আমায় মাফ করো না মা, খোকা সইতে পারে না, কেমন হলো তোমার বউ আমি হলাম কাল চা, 10 মাসের কষ্ট গুলো হয়ে গেল অভিশাপ, অবহেলা চাদরে ডেকে করে দিলে আমার পর, হয়ে গেলাম আমি বোঝা সেটা বুঝাও রাত ভোর, দুজনে মিলে বুদ্ধি করে পাঠালে বিদ্যা আসো, মাকে জানো ভেঙে পড়লো চোখ দুইটা টলো মল, এটা কি সেই খোকা আমার রামি না খেলে খাইনি, শরীরটা খারাপ দেখলে খোকা পাশে থেকে সরেনি, দুইটা বছর হলো পার একবারও দেখতে আসুনি, খোকা পাচ্ছি না আর থাকতে চোখের পানি কমেনি, এখনো বসে খোকা পাবি নিয়ে যাবে একদিন আমায়, বলবে মাছা রাখি আর আছে আমার এই দুনিয়ায়, উপর আল্লাহ কাছে পাথর না করি খোকা যেন ভালো থাকে, বড় একা একা লাগে খোকা নিয়ে যেন এখান থেকে, এটা কি ছিল আমার স্বপ্ন তোমাকে নিয়ে ভাবনা, আজ কেন হলো আমার বিদ্যা আশ্রম ঠিকানা, আমায় ক্ষমা করো না মা, তুমি ফিরে আসো না মা, আমায় মাফ করো না মা, খোকা সইতে পারে না।